আগামী নির্বাচনে অধিকাংশ আসন পাবে বিএনপি। বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে হবে, বিএনপি তা করবে। তবে আগামী নির্বাচন খুব একটা সহজ হবে না বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নওগাঁয় বিএনপির কাউন্সিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। সুমন আলীর রিপোর্ট, জানাচ্ছেন সিরাজুমনির শুভ। আগামী নির্বাচন খুব সহজ হবে না, তাই সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চান বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নওগাঁয় বিএনপির কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি সবাইকে নিয়ে কাজ করতে চায় জানিয়ে তিনি বলেন, বিএনপি কাউকে হেয় করতে চায় না, কাউকে ছোটও করতে চায় না। বিএনপি সবার মতামতকে সম্মান জানাতে চায়। আমরা কাউকে ছোট করতে চাই না, আমরা কাউকে হেয় করে কথা বলতে চাই না। আমরা চাই সবাইকে নিয়ে কাজ করতে, আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে, আমরা সকলের মতামতকে সম্মান জানাতে চাই। তারেক রহমান বলেন, আজকে যারা সংস্কার করছে তাদেরকে বলতে চাই, শহীদ জিয়ার সৈনিকেরা আরো 2.5 বছর আগেই এসব সংস্কারের দাবি তুলেছে। এই যেই সংস্কারগুলোর বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে, এই সংস্কারগুলোর বিষয় আপনার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে থেকে 2-2.5 বছর আগে যখন স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল, যখন স্বৈরাচার এই দেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল, যখন স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করে দিয়েছে বাংলাদেশ থেকে, সেই স্বৈরাচার যখন বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে পাচার করে দিচ্ছিল, সেই সময় আমাদের দল বিএনপি বাংলাদেশের মানুষের সামনে এই 31 দফা উপস্থাপন করেছিল, রাষ্ট্র মেরামতের 31 দফা। মনে আছে আপনাদের? দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। আগামী নির্বাচন খুব সহজ হবে না, কারণ একটি অদৃশ্য শক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে। এই যে বিএনপির যেই প্রত্যাশা, বিএনপির যেই পরিকল্পনা, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার, মানুষের জীবনযাত্রা কিছুটা ভালো করার, এই পরিকল্পনা যাতে বাস্তবায়িত না হতে পারে তার জন্য কিন্তু ষড়যন্ত্র চলছে, ধীরে ধীরে তার জন্য ষড়যন্ত্র চলছে। বিএনপির রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে জানিয়ে তিনি বলেন, দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখতে চায়। দেশের 20 কোটি জনগণ যেভাবে চাইবে সেভাবেই দেশ পরিচালিত হবে। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে বিএনপি। সিরাজুমনির শুভ, নাগরিক।